336 টাকায় বই বিক্রি করে 12% লাভ হয়, বইয়ের ক্রয় মূল্য কত? এই অঙ্কে দেখো বইয়ের বিক্রয় মূল্যটা দেওয়া রয়েছে। বিক্রয় মূল্যকে শর্টকাটে লিখি সেলিং প্রাইস, আর বইয়ের ক্রয় মূল্যকে শর্টকাটে লিখি কস্ট প্রাইস বা সিপি। আর লাভ অর্থাৎ শতকরা লাভকে শর্টকাটে লিখি আমি পার্সেন্টেজ পি, মানে প্রফিট পার্সেন্টেজ। ঠিক আছে, এবার দেখো এই অঙ্কটার বৈশিষ্ট্যটা কি। এই অঙ্কটাতে বিক্রয় মূল্য দেওয়া রয়েছে, শতকরা লাভ দেওয়া রয়েছে, তাহলে বইয়ের ক্রয় মূল্য কত? যদি কখনো কোনো অঙ্কে, যদি লাভ ক্ষতির কোনো একটা অঙ্কে যদি বিক্রয় মূল্য দেওয়া থাকে, এছাড়া যদি শতকরা লাভ যদি দেওয়া থাকে, আর যদি ক্রয় মূল্য ক্যালকুলেট করতে বলে, তাহলে তার ফর্মুলা হচ্ছে সিপি ইকুয়াল টু এসপি ইন্টু 100 বাই 100 প্লাস পি। এই হচ্ছে ফর্মুলা। এবার জাস্ট বসিয়ে দাও। এসপি হচ্ছে 336, 100 বাই 100 প্লাস পি, এখানে পি এর মান হচ্ছে 12, এই 12 পুট করে দিলাম। 336 ইন্টু 100 বাই 112, 112 একে 112, 112 হচ্ছে 336, তাহলে আলটিমেট কত দাঁড়ালো? 300 টাকা। ঠিক আছে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে এটাকে অবশ্য চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। আর একটা ব্যাপার হলো যে যদি কোনো তোমাদের অঙ্ক বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি সেই অঙ্কগুলো বুঝিয়ে দেবো। সেই ওরিয়েন্টেড অঙ্ক যদি থাকে আমি তাদের পোস্ট করব। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে দেয় তাহলে আমি আরও বেশি পরিমাণে অঙ্ক আমি পোস্ট করতে থাকব, তোমরা সেই অঙ্কগুলো শিখবে। ঠিক আছে, আর অবশ্য করেই একটা বই, একটা খাতা নিয়ে বসবে, তাহলে এই অঙ্কগুলো নোট ডাউন করে রাখবে। আর একটা ব্যাপার, এই অঙ্কটা কিন্তু হুবহু পরীক্ষায় আসবে না, কিন্তু এর প্যাটার্নে দেবে। ঠিক আছে।